হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি আবারও তোমাদের কাছে আরেক মানে আবারও ব্লগ নিয়ে এসেছি। সেটা হলো সিঙ্গিং চ্যালেঞ্জ ভিডিও। সো দেখতে থাকো। আমি এই ম্যাচ ওটা দিয়ে আমি দেখি কটা দিতে পারি। আজকে আমি লং ভিডিও বানাবো, তোমাদের সাথে আমার চ্যালেঞ্জ রয়ে গেল। ঠিক আছে, সো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। ঠিক আছে, সো শুরু করছি, দেখতে থাকো। দেখো, হাত লেটে গেছে। আমার সর্দি এরকমভাবে আসে না, হ্যাঁচি দিলেই একটু একটু সর্দি আসে। ঠিক আছে,
কিন্তু আজকে ওভারতে পুজো এই হিন্দি মোবাইলে জানো আমি ডিসাইড করেছি যে হিন্দি যেরকম আগে এই বেসিক শুরু করতো দেখেছো কিভাবে এসেছে? শুধুমাত্র আমার ক্যারিয়ারটা বাঁচাতে কত কিছু না করবো। আমি থ্যাঙ্কফুল টু ইউ স্যার। আর আপনার মতো তো মানুষ সত্যি। আচ্ছা গড, তুমি না এটা একটু দেখো, মানে স্যার সবাইকে সামলাতে সামলাতে কেমন যেন ভিতর থেকে না একা হয়ে গেছে। তুমি খুব টায়ার্ড। তুমি স্যারের লাইফে এমন কাউকে পাঠিয়ে দাও যার সঙ্গে স্যার নিজের দুঃখ কষ্ট সবটা শেয়ার করবে। ওকে? রথযাত্রার মতো শুভ একটা দিনে চারিদিকে শুধু খবরই খবর নিউজ পেপারে টিভিতে নিউজ পোর্টালে সুন্দরবন যে ঘটনাগুলো রয়েছে তার প্রচুর বাঁচাই আর সেখান থেকে সবাই দেখতে পাবে আমাদের গ্রামের কি অবস্থা, আজ যে কি কি করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল নিয়ে আসবো, ঠিক আছে? টাটা ভাই, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? টাটা, গুড নাইট, বাই, সি ইউ।